কবিতাটির নাম ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি, দিনটা ছিল বর্ষণ সিক্ত। মাঝে মাঝে এমন হয় আকাশ নিচে নেমে আসে, গাছগুলো দু হাত বাড়িয়ে ডাকে, এসো এসো। বোঝা যায় এখন এই পৃথিবী মানুষের জন্য নয়, বস্তু বিশ্বের মধ্যে চলেছে গভীর দেয়ালেয়া, বিদ্যুৎ শিখার মধ্যে রয়েছে গহন কোনো বাণী, রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি। এইরকম সময়ে দিন ঠিক করা সহজ নয়, আমি পা বাড়িয়ে থাকি কিন্তু কোন দিকে যাবো জানি না। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম, দেখি জলে ভাসছে গোলাপি শাড়ি পরা বধূটির সব, তার পায়ের আলতা ধুয়ে যায়নি, তার হাত ভর্তি সবুজ কাঁচের চুড়ি। একদিন যারা উল্লাসিক ছিল তারাই আজ পদাতিক। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। চতুর্দিকে সবকিছুই আছে না, দুদিক দিয়ে মানুষ আসে যায়, কেউ থামে না, কেউ চোখের দিকে চোখ ফেলে না, কেউ আমার কথা বোঝে না, আমি কারো কথা বুঝি না। কারোর হাতে উজ্জ্বল নীল রঙের বল, কারোর হাতে পাংশু রঙের থালা, কেউ মুঠো মুঠো বাতাস খায়, আবার কেউ অ্যালকোহল দিয়ে দাঁত মাজে। জীবন্ত যুবতীর বুকে শকুন এসে ঠোকরায়, তারা হাসে। শিশু এসে মায়ের আদর কাটতে চাইলে মা কাঁদে। পোশাকের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো পোশাক নেই। মাংসের দোকানে মানুষ ঝুলছে, অথচ অপর মানুষের কোনো মাংস নেই। এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু ধরা ধরা জায়গা পাই না। আমি কি এখানকার কেউ নই? এ আমার দেশ, এ আমার দেশ বলে চিৎকার করে উঠি, কর্ণপাত করে না একজনও। এমনকি আমার দেশও কোনো উত্তর দেয় না। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি। একটি ঠিকানাহীন চিঠি এসেছে, আমাকে যেতে হবে। যেমন ভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে, কিন্তু মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না, আমার জন্য একজন প্রতীক্ষায় বসে আছে। সে কি সমুদ্র কিনারে কিংবা হিমালয়ের মর্মুজ ছায়ায়, সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির ওপর নতুন পলিতে দাঁড়িয়ে আছে, সে কি শুকনো জীব ভর করে ক্লান্ত জঙ্গলের মধ্যে তাকে শয়ান, সে কি বিশাল কোনো প্ল্যাটফর্মের পাশে জটলার মধ্যে বসে আছে জানু পেতে, সে আমার ছোটবেলার হারিয়ে যাওয়ার সঙ্গী, সে আমার বড় বড় চোখ, বিস্ময়ের বিমুক্ত ছেলেবেলা। আমি মানচিত্রের গলিখুঁজির মধ্যে ছোটাছুটি করি, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি। সে ধান ক্ষেতের জায়গায় এখন ধান ক্ষেত নেই, সে নদীর ভিতরে নেই নদী, নগর উড়ে গেছে শূন্যে, সেখানে সব ছাদ খোলা মানুষ, সেই একই মানুষের মধ্যে অন্য মানুষ, রক্ত ছড়ানো গোধূলি আকাশের নিচে এক অলীক দেশ। একদিন যারা অনুসরণকারী ছিল আজ তারাই পলাতক। মহাকর্মের পিঠে এক অন্ধ লিখে যাচ্ছে ইতিহাস, এক জননী তার প্রতিটি সন্তানের জন্য একটি করে মুরগির ডিমও প্রসব করতে পারেনি, এই তার খেদ। যেখানে স্থাপত্য ছিল সেখানে আজ সুড়ঙ্গ, যেখানেই যাই সেখানেই শুনি এখানে নয়, এখানে নয়। অথচ কোথাও তো হৃদয় থাকবে এবং তার মধ্যে ভালোবাসা। বিজয় নদীর ধার ধরে আমি হেঁটে চলেছি উৎসব কিংবা মোহনার দিকে। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। নমস্কার।